का एंटीवायरस टोटल सिक्योरिटी है। अच्छा, कार्ट्रिज हो गया, एसीपी प्लस कैमरा है, चीज है। अच्छा, B021 है ब्रदर का, डिवाइस मिलेगा, मंत्री का कार्ट्रिज है। अच्छा, और पेपर हम लोग पूरा होलसेल में करते हैं, पूरा होलसेल हार्ड डिस्क। हाँ, अच्छा, ये जेके का है? जेके का है। अच्छा, दाम? एचपी का टोनर है, बहुत सारा प्रिंटर में लगा। 75 GSM कार्टून नीले 2300 जेके 70 GSM। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আর একটা ভিডিও তোমাদের স্বাগত জানাই, আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের আমাদের উপস্থাপনা থাকবে SS উদ্যোগ, যেখানে আপনারা পেয়ে যাবেন A4 পেপার থেকে নানা রকম জিনিস, কিন্তু কম্পিউটারের যাবতীয় সমস্ত সামগ্রী কিন্তু এখানে একই দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আপনাদের দোকানে গিয়ে পরিচয় করা। এই যে SS উদ্যোগ, যেমনটা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনারা প্রচুর ভ্যারাইটি থেকে শুরু করে সব কিছু এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন প্রচুর ভিড় রয়েছে, তাও আমি চেষ্টা করব ভিতরে গিয়ে যতটা কথা বলে ওনাদের সাথে কভার করাবো। এই দেখুন এখানে কিন্তু 70 GSM এর A4 পেপার রয়েছে, এখানে 80 GSM জেকের পেপার রয়েছে। দেখুন এখানে সারি সারি সব পেপার রাখা রয়েছে, ভিতরে সবাই মাল কিনছে দোকানে, তাও আমি একটু ফাঁকা হলে ভিতরে যাব, গিয়ে কথা বলবো, আপনাদেরও জানাবো। গোদরেজ শোরুম হয় 11 নম্বর বর্মা রোড টি বোর্ড। আপ লোক ট্রান্সপোর্টের সুবিধা হ্যাঁ? হ্যাঁ, পুরা ট্রান্সপোর্টিং কাজ সুবিধা হয়, ডেলিভারি কাজ সুবিধা হয়। আচ্ছা, ইসে পেলে তো কই কই আগে মাল লেনা চাহতা হ্যায় ঘর মে ব্যাঠ কে হোয়াটসঅ্যাপ মে ও ইয়া ভিডিও কলিং মে অনলাইন কি সুবিধা আপ লোক কো পাতা হ্যায়? সব পুরা সুবিধা হোতা, অনলাইন কা সুবিধা হ্যায়। পুরানো ডিউ আছে না? তো ঠিক হ্যায়, হাম লোক কো দর্শক কো কুছ প্রোডাক্ট আপ দিখা দিজিয়ে। হ্যাঁ ঠিক হ্যায়, ইয়ে আপকা এন্টি ভাইরাস টোটাল সিকিউরিটি হ্যায়। আচ্ছা, ইয়ে আপকা সিপি প্লাস হো গিয়া, ক্যামেরা হো গিয়া। হ্যাঁ, আর আপকা ইয়ে কার্ট্রিজ হো গিয়া। इसका प्राइस बताना? इसका प्राइस आपका पड़ेगा 1030। 1030? हाँ। अच्छा, एसीपी प्लस कैमरा है। हाँ। 850 रुपया। 850? हाँ। इसका मेगापिक्सल या कुछ? फिलहाल 2 मेगापिक्सल है। 2 मेगापिक्सल? हाँ, 2.4। अच्छा, और ये टोटल सिक्योरिटी है? टोटल सिक्योरिटी है। हाँ। अच्छा, इसका 950 रुपया दाम है। 950 रुपया? हाँ। अच्छा, फिर उसके बाद नेक्स्ट क्या दिखा रहे? इसके बाद ये सब कैनन का फ्लोटर कार्ट्रिज है। अच्छा, ये इसका दाम 1950। 1950? हाँ। अच्छा, ये आपका B021 है ब्रदर का, B021। हाँ, 650। 650 रुपये? हाँ। MRP? अच्छा, फिर नेक्स्ट क्या दिखा रहे? ये आपको मंत्रा डिवाइस मिलेगा। मंत्रा डिवाइस? हाँ, आधार किट वगैरह में काम आता है। अच्छा अच्छा, फिंगरप्रिंट वगैरह में? फिंगरप्रिंट। यस। इसका दाम? इसका दाम है आपका होलसेल में अगर आप लीजिएगा तो पड़ जाएगा मिनिमम GST। मिनिमम कितना पीस लेना पड़ेगा आपको होलसेल? जितना भी ले, 2, 5, 10, 20, 50 पीस, सब एक पीस लेने से भी आपका होलसेल होगा, मिल जाएगा। अच्छा अच्छा, फिर इसको नेक्स्ट का दिखा रहे? ये HP का कार्ट्रिज है। अच्छा हाँ, इसका दाम? 720। हाँ, ये HP 680। 680? हाँ, ऐसे बहुत सारा अनलिमिटेड प्रोडक्ट है। अच्छा हाँ, आप लोग के पास A4 पेपर सब कुछ तो है? टोटल A4 पेपर हम लोग पूरा होलसेल में करते हैं। पूरा होलसेल में करते हैं, जेके हो या? हाँ, पूरा गाड़ी माल बेचता है। गाड़ी माल। दर्शक बंधुरा देखे नीन माल, क्योंकि एखे प्रचुर भैरायटी रही है, एखे जेमनटा देखाते पाच्छि एखे A4 पेपर थेके शुरू करे प्रचुर स्टक रही है, हिउज स्टक, মানে বলতে গেলে তো প্রচুর স্টক। আরও কি কি রয়েছে আমাদের দর্শকদেরকে একটু যদি দেখিয়ে দেন খুবই ভালো হয়। সিগারেট হ্যায়, হার্ড ডিস্ক? হ্যাঁ। আচ্ছা, ইসকা দাম? হার্ড ডিস্ক হ্যায়, হ্যাঁ, ইসকা দাম 4700 রুপিয়া হ্যায়। 4700 রুপিয়া? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখাচ্ছেন? আর দেখে না, পুরা লে লিজে না, বহু সারা প্রিন্টার হ্যায় আপনে পাস। পেপার দিখাইয়ে না। এ আপকা পেপার হ্যায়,
बहुत सारा पेपर है। ये जेके का है? जेके का है। अच्छा, दाम क्या है इसका? इसका दाम है आपका 235 रुपया। 235 रुपया। अच्छा, आरसी जीएसएम 250। अच्छा, तारपरे नेक्स्ट? ऐसे बहुत सारा प्रोडक्ट है, बहुत सारा प्रोडक्ट, अनलिमिटेड प्रोडक्ट है। कस्टमर इंक्वायरी करेंगे हम लोग बता देंगे। आपका फोन नंबर एक बार बता दीजिए। 9674961670। विजिटिंग कार्ड तो होगा? हाँ, विजिटिंग कार्ड एक बार दिखा दीजिए। विजिटिंग कार्ड है तो जी, विजिटिंग कार्ड है। अच्छा, ये क्या है? ये सर एचपी का टोनर है, बहुत सारा प्रिंटर में लगता है मॉडल में। अच्छा, एचपी का होलसेल में व्यवसाय करता है। अच्छा, इसका इसका प्राइस क्या है? इसका प्राइस है 3950। 3950। अच्छा, ये क्या है? कीबोर्ड? ये कीबोर्ड है। अच्छा, ये टीवीएस कंपनी की? हाँ, टीवीएस का है। इसका प्राइस? पैंटम। इसका प्राइस क्या है दादा? पैंटम का 350। 350 टोटल सेटअप का? इसका आएगा 200 रुपया। 200 रुपया मतलब 550 रुपया टोटल। अच्छा, আরে জ্যাকেটটা জ্যাকেটটা পেপারটা এই পেপারটা দাদা ওটা বন্ড পেপার আছে। বন্ড পেপার কি দাম আছে? ওটা বন্ড পেপার আছে 90 রুপিয়া। 90 টাকা তাই তো? শ্রীপুর আছে 75 জিএসএম। 75 জিএসএম তাই তো? হ্যাঁ, 8-6 ছটা দিয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কি দাম থাকছে এগুলো? এগুলো কার্টন নিলে 2320 টাকা করে দাম। কার্টন নিলে 2320 টাকা তাই তো? 232 টাকা করে। কত পিস রয়েছে কার্টনে? কার্টনে 10 পিস করে থাকে। 10 পিস করে সেট থাকছে তাই তো? হ্যাঁ। আচ্ছা, মানে একটা কার্টনে 10 পিস করে বান্ডিল থাকছে তাই তো? দেখে নিন, এটা 70 জিএসএম রয়েছে। আরো আছে আপনার এখানে হচ্ছে আইকে পেপার আছে, আইকে কপি 206 টাকা করে। ওটা কত? 2060 টাকা কাটো। 2060 টাকা কাটো। সব 10 পিসের বান্ডিল তাই তো? 10 পিসের দেখে নিন, এখানেও রয়েছে কিন্তু প্রচুর ভ্যারাইটি। আরো আছে আপনার জেকে ইজি আছে 217 টাকা করে, 70 জিএসএম। এটা 70 জিএসএম তাই তো? এটাও এফোর রয়েছে, এফোর পেপার। আচ্ছা, এটা কি দাম থাকছে? ওটার দাম আছে ইউটিউবার 217 করে, 2170 টাকা। 2170। দর্শক বন্ধুরা দেখে নিন, এই এইদিকে রয়েছে, ওটা স্পার্কেল আছে। স্পার্কেল? হ্যাঁ, জেকে স্পার্কেল, ওটা 70 জিএসএম এফোর। 70 জিএসএম এফোর তাই তো? হ্যাঁ, ওটা স্পার্কেল 2070 টাকা কে লেডার আমি বলে। আচ্ছা, দাদা দর্শক বন্ধুরা, এই স্পার্কেল দিতে দাম কে 2070 লে রে না? 2060 কার্টুন। 2060 এইটা তাই তো? স্পার্কেল। তারপর আছে পাওয়ার, আছে পাওয়ার 208 টাকা করে। পাওয়ার 200 সরি 228 টাকা করে। 228 টাকা তাই? 2280 টাকা করে। 2280 টাকা তাই তো? আইকে হ্যাঁ 10টা দিয়ে দাম 10টা। এমনি ফাইল আছে, রাজধানী ফাইল আছে 680 টাকা ডজন। এই কোনটা? এটা রাজধানী ফাইল আছে, ক্যাঙ্গারু স্টিল কিল ফাইল আছে, 680 টাকা ডজন। আচ্ছা, এটা রাজধানী ফাইল, এটা কি দাম থাকছে? 480 টাকা ডজন। 480 টাকা ডজন তাই তো? আর এটা পাশেরটা 680 টাকা ডজন। তরং বলে লেখা আছে ইয়েলো পেপার, দেখো একটু আগেই তো দিয়ে। তরং বলে ইয়েলো, তুমি তো ছিলে না, এখনই চেল্লা ছিল তরং বলে। আচ্ছা, কোনটা? এটা কি থাকছে বললে? এটা কি দাম থাকছে বললে? 680 টাকা স্টিল ক্লিপ। 680 টাকা স্টিল তাই তো? আচ্ছা, তার পাশে এগুলো কি রয়েছে? এটা তো বললে নাকি? হ্যাঁ, এটা কি দাম বললে? আচ্ছা, এইটা বেরোগুলো আছে, পেন স্টেপলার 75 টাকার কাছাকাছি দাম আছে। 75 টাকা তাই তো? এটা হচ্ছে মার্কার আছে আপনার, 13 টাকা পিস। 13 টাকা পিস, ঠিক আছে। আচ্ছা, মার্কার এটা আছে, হাইলাইটার। হাইলাইটার 5 কালারের 5টা। একটু একটু হাতে নিয়ে দেখান না দাদা, এটা হাইলাইটার আছে, ফেভার কাস্টেল 5 কালার। আচ্ছা, কি দাম থাকছে এটা? এটা আপনার 16-17 টাকা করে পিস পড়বে, পার পিস। পার পিস 16-17 টাকা? হ্যাঁ। আচ্ছা, তারপরে? তারপর আছে হ্যান্ডেল বালা স্টেপলার, 210 টাকা দাম আছে। হ্যান্ডেল বালা স্টেপলার 210 টাকা তাই তো? ক্যাঙ্গারু সব, সব ক্যাঙ্গারু তাই তো? আর 10 নম্বর পিন আছে, 105 টাকা তো 110 টাকা দাম আছে। 10 নম্বর পিনটা একটু হাতে নাও দেখি, 10 নম্বর দেখান। আচ্ছা, এটা 10 নম্বর পিন তাই তো? 20 পিসের বাক্স থাকে। 20 পিসের বাক্স, কি দাম থাকছে এটা? এটা 110 টাকা করে। 110 টাকা তাই তো? দর্শক বন্ধুরা দেখে নিন, প্রচুর ভ্যারাইটি আছে, সবকিছু দেখানো তো আমিও দোকানে কাস্টমার রয়েছি, চেষ্টা করা সবসময় ভিড় লেগেই রয়েছে। একটা বিল কারো পাইলে 80 জিএসএম 255 রুপিয়া। দেখুন, প্রচুর স্টক, হিউজ স্টক। ছটা সেট নাকি? 5 বাস্ক।
5 কোটি 100। আচ্ছা ঠিক আছে, তারপরে এটা কি আছে দেখি হাতে তোলো, পেন্সিল তাই তো? না না, পেন্সিলটা কি দাম থাকছে এটা? 43 টাকা বাস্কো, 10 পিসের বাস্কো 43 টাকা। আচ্ছা ঠিক আছে, না কি আছে এটা? এটা কি আছে বোর্ড পেন, কি দাম আছে এটা? 25 টাকা বাস্কো। আচ্ছা ঠিক আছে, 26 mm জেস ক্লিপ। আচ্ছা কি দাম থাকছে এগুলো? 14 টাকা দাম, 14 টাকা তাই তো? 26 mm জেস ক্লিপ, আর নামে মাইন্ডা ক্লিপ 5 প্যাকেট, 26 mm 10 প্যাকেট, 26 mm 10 প্যাকেট। আচ্ছা এটা দাম থাকছে 14 টাকা, এটা রাইট মারতে থাক। আচ্ছা এটা কত হবে? 51 mm, ওমরা একটু মোটা রঙের পাতা, ওমরা বাইন্ডা এটা এটা কি দাম থাকছে দাদা একটু বলে দাও? ও সব 55 টাকা, 55 টাকা দাম থাকছে, দেখেন না বন্ধুরা। কি কি দিলাম আগে? 51 দিলাম, 41, 42, 45, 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 45
আচ্ছা স্কেচ স্কেচ পেন 20 টাকা 20 টাকা 20 টাকা পাতা তাই তো দেখেন না বন্ধুরা হাতে তোলো তো হাতে তোলো এই দাও স্কেচ পেন এটা কি কি দাম থাকছে 20 টাকা তাই তো দেখেন না ঠিক আছে আচ্ছা দাদা কি আপনি মাল নিচ্ছেন এখান থেকে আমি মাল নেই আচ্ছা আপনি কোথা থেকে এসেছেন আমি বজবজ থেকে এসেছি আচ্ছা এখানে মাল নিচ্ছেন আরো তো দোকান রয়েছে এখানে আসলেন তার এখানে প্রাইসটা আমার একটু কম মনে হয় রিজনেবল প্রাইসে পাওয়া যায় আর জিনিস কি রকম দেয় জিনিস কোয়ালিটি ভালো তাই তো আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ দাদা ওয়েলকাম